আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আজকে নিয়ে এসেছি ডিমের কোরমা রেসিপি। এটা আমি আজকে খুব সহজভাবে দেখাবো। চলুন আর কথা নাই, কীভাবে বানিয়েছি তা দেখেলেন এক ঝলকে। আমি এখানে চুলায় একটি স্টিলের প্যান বসাইছি আর সামান্য একটু সয়াবিন তেল অ্যাড করলাম। আর আগে থেকে ডিম সিদ্ধ করে রেখেছি, সেখানে 2 চিমটি মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সেই অল্প তেলের মধ্যে ডিমগুলো আমি একে একে ছেড়ে দেব। এক চিমটি হলুদ, যেন কালারটা ভালো আসে, দেখতেও ভালো লাগে। এখন একটি খুন্তির সাহায্যে ভালোভাবে উলটপালট করে নিচ্ছি, যেন কালারটা ঠিকভাবে আসে। কালারটা হয়ে গেছে। এখন আমি একে একে ডিমগুলো তুলে নেব ঝটপট করে। প্যানে আর কিছুটা সয়াবিন তেল অ্যাড করলাম। আমি হাফ কাপ পেঁয়াজ বাটা অ্যাড করছি। এখানে পেঁয়াজ কুচিটাও অ্যাড করা যাবে, সমস্যা নেই। এখন দিয়ে দেব 2টি তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ভালোভাবে কষিয়ে নেব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এজন্য 1 মিনিট ধরে একটু কষিয়ে নিচ্ছি। একটি পেস্ট বানাবো, সেজন্য নিয়েছি এখানে কিছুটা কাঠবাদাম আর 5-6টি কাঁচামরিচ। একটু পর ব্লেন্ডার করে ফেরত আসব। তার ফাঁকে দিয়ে দিই 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ লবণ, অবশ্য স্বাদ মতো, লাগলে পরে অ্যাড করব। সে বাদাম আর কাঁচামরিচের পেস্টটা করে নিয়ে এসেছি, এখন আমি দিয়ে দিলাম সম্পূর্ণটা। এখন অ্যাড করব হাফ টেবিল চামচ মতো জিরা গুঁড়া। আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার রান্নাগুলো দেখবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন অ্যাড করব 2-3 চিমটি শুকনো মরিচের গুঁড়া, কালারটা যেন ভালো আসে সেজন্যে। আবারও সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বাটিতে যে একটু বাদাম পেস্ট ছিল তা সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আমি সেই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি সেই ডিমগুলো একে একে দিয়ে দিব মশলার মধ্যে। এখন আমি অ্যাড করব লিকুইড দুধ। এখানে আমি 2 কাপ লিকুইড দুধ অ্যাড করেছি। এটা করতে কিন্তু বেশি সময় লাগে না। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি, 2-3টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে যে কোনো খাবারের কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, সেজন্য দিলাম। এখন সব উপকরণ মেশানোর পালা শেষ। অনেকটা ফুটে এসেছে, প্রায় হয়েও এসেছে। এখন আমি গরম গরম নামিয়ে পরিবেশন করে দেখাবো আপনাদের সামনে। হয়ে গেল আজকের আমার মজাদার একটি রেসিপি, সেটা হচ্ছে ডিমের কোরমা। আমি আজকে বিরিয়ানি রান্না করেছিলাম। বিরিয়ানির সাথে ডিমের কোরমাটা পরিবেশন করে দেখাচ্ছি। আমি সামান্য কিছু বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বিরিয়ানির উপরেও একটু দিয়ে দিচ্ছি। ঝরঝরে সাদা পোলাওটা যেটা আমরা রান্না করে থাকি, সেটা দিয়েও কিন্তু কোরমাটা খেতে ভালো লাগবে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।